জয় হিন্দ ডিফেন্স লাভার। আমরা তো সবাই জানি গোটা ভারতবর্ষে 42 স্কোয়াড্রন যুদ্ধ বিমান থাকার কথা, কিন্তু বর্তমানে ভারতবর্ষে 32 স্কোয়াড্রন যুদ্ধ বিমানই রয়েছে। এর মধ্যে অনেক আধুনিক যুদ্ধ বিমান রয়েছে, যেমন রাফায়েল, সুকোই এমকেআই, তেজসের মতো যুদ্ধজাহাজ। আবার ভারতবর্ষে অনেক পুরনো যুদ্ধজাহাজ রয়েছে, যেমন মিরাজ 2000, জাগুয়ার, মিগ-21 মতো যুদ্ধজাহাজ। এইসব জাহাজের মধ্যে মিগ-21 যুদ্ধজাহাজ সব থেকে পুরনো। 1963 খ্রিস্টাব্দে ভারতবর্ষ ইউএসএসআর এর কাছ থেকে প্রায় 874টি যুদ্ধজাহাজ কিনেছিল। এইসব যুদ্ধজাহাজ ভারতবর্ষের বায়ুসেনায় ধীরে ধীরে যুক্ত হয়েছে, কিন্তু এইসব যুদ্ধজাহাজ সময়কালে এখন পুরনো হয়ে গেছে। তাই এইসব পুরনো মিগ-21 যুদ্ধজাহাজ রিপ্লেস করার জন্য নতুন যুদ্ধজাহাজের প্রয়োজন। তাই ভারত সরকার এলসিএ তেজস যুদ্ধজাহাজ বানিয়েছে, যাতে মিগ-21 জায়গায় এই জাহাজগুলি ভারতীয় বায়ুসেনায় যুক্ত হতে পারে। এই পুরনো মিগ-21 স্কোয়াড্রনের পর স্কোয়াড্রন পুরনো হতে থাকবে এবং ভারতীয় বায়ুসেনা থেকে এই মিগ-21কে বিদায় দেওয়া হবে, এবং এই জায়গাটি পূরণ করার জন্য ভারতের তৈরি তেজস যুদ্ধবিমান সবার প্রথমে এলসিএস তেজস 40টি যুদ্ধজাহাজ ভারতীয় বায়ুসেনা ইন্ডাক্ট করা হয়েছে, এবং এর কিছুদিন আগে 83টি এলসিএস তেজস মার্ক 1 এর যুদ্ধজাহাজ ভারতীয় বায়ুসেনা ক্রয় করেছে প্রায় 48,000 কোটি টাকার বিনিময়ে। ভারতবর্ষের সমস্ত পুরনো মিগ-21 যুদ্ধ বিমানকে রিপ্লেসমেন্ট করার জন্য ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় 100টি এলসিএস তেজস মার্ক 1 যুদ্ধ বিমান কেনার জন্য মঞ্জুরি জারি করেছে। প্রায় $8 বিলিয়ন টাকায় এই 100টি এলসিএস তেজস মার্ক 1 যুদ্ধ বিমান ক্রয় করা হবে। এই যুদ্ধ বিমানগুলি মিগ-21 জায়গা নেবে। এই মিগ-21 যুদ্ধ বিমান মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামের মাধ্যমে কেনা হবে, ফলে ভারতবর্ষে মেক ইন ইন্ডিয়া প্রোগ্রাম আরও গতি পাবে এবং ভারতীয় ডিফেন্স প্রজেক্টে যে কারখানাগুলি আছে তারাও আরও শক্তিশালী হয়ে উঠবে, এবং তারা ধীরে ধীরে আরও নতুন অস্ত্রশস্ত্র বানাবে, যা ভারতীয় সেনা পরবর্তীকালে ব্যবহার করতে পারবে। এবং অনুমান করা হচ্ছে যে আগামী 15 বছরে ভারতীয় বায়ুসেনা 183টি এলসিএস তেজস মার্ক 1 ভার্সন যুদ্ধজাহাজ ক্রয় করবে, এবং এলসিএস তেজস মার্ক 2 যুদ্ধবিমান 120টি ক্রয় করতে পারে, যা ভারতীয় বায়ুসেনা আধুনিকরণে অনেকটাই সহায়তা করবে। জয় হিন্দ।